সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে সকলে আশা করি অনেক ভালো আছেন। দর্শক, আমার এই চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই নিচে লাল সাবস্ক্রাইব বাটনটি আছে, এটিতে একটি ক্লিক করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি চালু রাখুন। আর আমার নতুন কোনো ভিডিও আসলে যেন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। দর্শক, আজকে আমি আপনাদের যে দৃশ্যটি দেখাবো, রাস্তার ধারে সুন্দর সুন্দর যে গ্রামীণ পরিবেশ, গ্রামীণ যে বাড়ি এবং চারি রাস্তার যে দুই ধারে সবুজের যে প্রাকৃতিক দৃশ্য, সেই দৃশ্যগুলো আজকে দেখাবো। চলুন আমরা দেখতে থাকি।